ফেসিবাদের আমল থেকে আমরা আসলে দৃশ্যমান কোনো কাজ দেখি না। এখানে যারা নির্বাচিত এখানে প্রতিনিধি ছিল, আপনারা এই এলাকার জনগণ যারা আছে ওনারা সাক্ষী দিবে, এখানে শত শত লোক আছে, সবাই ভোগান্তির শিকার। বাজেট হয়েছে, বাজেটে দৃশ্যমান কোনো কাজ হয়। অবহেলিত, বঞ্চিত, নাগরিক সুবিধা বঞ্চিত প্রায় 15 থেকে 20 লক্ষ লোকের বসবাস এখানে। আপনারা জানেন এই বিশাল জনগোষ্ঠী নিয়ে ঢাকা 5-এর নির্বাচনী এলাকায় আমি নির্বাচনের আগে জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি আপনাদের যে কোনো সমস্যা আমি আপনাদের সাথে থাকব। আমি এলাকার বাসিন্দা হিসাবে দেখছি, আমি যুগের পর যুগ এখানে জলাবদ্ধতা, এখানে নাগরিক সুবিধা বঞ্চিত, রাস্তাঘাট, পয় নিষ্কাশন সমস্যা। আমি ইতিমধ্যে এই বিষয়গুলো অ্যাড্রেস করে আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রী বরাবর ডিউ লেটার দিয়েছি এবং সিটি কর্পোরেশনকে একাধিক আমি লেটার দিয়েছি। বিশেষ করে আমাদের এই যে লেকগুলো, এই যে ক্যানেলগুলো মানে অলরেডি ভর্তি হয়ে গিয়েছে, পলি জমে এগুলো কিন্তু ভরাট হয়ে গিয়েছে। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন এখানে আপনার খাল খনন কর্মসূচি নিয়েছে, সেই খাল খনন কর্মসূচির আওতায় আমার ঢাকা 5-এর 14টি খাল যেন অনতিবিলম্বে এই খাল খনন কর্মসূচির আওতায় নিয়ে আসে। এই কারণে আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ব্যাপারে আমি এই জলাবদ্ধতা, এই পয় নিষ্কাশন, বর্জ্য ব্যবস্থাপনা, ঢাকা 5-এর সমস্যাগুলো নিয়ে আমি জাতীয় সংসদে বক্তব্য রেখেছি। আমাদের রাস্তাগুলো সংস্কার হয় নাই, তারপরে হচ্ছে আমাদের যে বর্জ্য ব্যবস্থাপনা, আমাদের যে সরু যে ড্রেন সিস্টেম, এই ড্রেন সিস্টেম আসলে সংস্কার হয় নাই। যিনি যেখানে আছেন বর্জ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে এলজিইডি থেকে শুরু করে সকল ক্ষেত্রে এই বিষয়গুলো পদক্ষেপ নেওয়া দরকার এবং দৃশ্যমান কাজ দরকার আমাদের। আমরা আপনাদের মাধ্যমে আমাদের জনগণকেও আমরা সচেতন করব। যিনি যেখানে যেই বাড়িতে যিনি বসবাস করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনার বাড়ির সামনে আঙ্গিনা পরিষ্কার রাখবেন। আপনার সামনে যে খাল থাকুক সেখানে আপনারা এখানে পলিথিন, অন্যান্য যেই উচ্ছিষ্ট এগুলো না ফেলবেন। তাহলে আমরা মনে করি এলাকাবাসী, ঢাকা নগরবাসী, এই ঢাকা আমাদের, একে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা যদি এই বিষয়গুলো সচেতন হই তাহলে আমরা একটি পরিচ্ছন্ন ঢাকা গড়ে তুলতে পারবো, নান্দনিক এবং পরিশীলিত ঢাকা গড়ে তুলতে পারবো।